ভুট্টা রান্না করে খাওয়াইতেছি গাভীগুলোর জন্য এগুলো। দেখেন এখানে অন্য কিছু আছে কিনা দেখেন, সব নিজস্ব খামার থেকে নিজস্ব উৎপাদন থেকে ভুট্টা, কালো জিরা, চাউল, এই আর অন্য কিছু নাই এখানে। তো আপনারা দেখতেছেন যে আসলে কি আমরা সত্য বলতেছি না মিথ্যে বলতেছি, সবাই দেখেন। পানি দিয়ে রান্না করবো আগুন দিয়ে, তারপর সুন্দর করে খাবার সাথে দেবো, দৌড়ে তারপর খাওয়াবো দুটোগুলোর জন্য। এগুলো পানি 50-60 কেজি বা 100 কেজি। কয়টা গরুর জন্য মূলত খাবার রেডি করছেন? 8টা গরুর জন্য। জালটা রান্না করতেছি গরু খাওয়ার জন্য। এই জালটা সকাল 4টা বিকাল 4টার দিকে খাওয়া দিব, ঠান্ডা হলে এরপরে খাওয়াটা গরুকে খাওয়া দিতে হবে। জাল দিতে হবে 2 ঘন্টা। 2 ঘন্টা জাল দেওয়ার পরে এটা ঠান্ডা হবে, ঠান্ডার পরে বিকাল 4টার দিকে খাওয়া দিতে হবে। এগুলোই ভাই, এগুলো তো কালো জিরা দেখতেছেন, এগুলো কালো জিরা আমরা দুধের জন্য দেখতেছি বা বিভিন্ন রোগ, এগুলো আমাদের নবী বলছে যে এগুলো সবাই মানুষের ইউজ করতে পারবে, খেতে পারবে। এই কালো জিরা নাকি আমাদের নবী বলছে 99 ওষুধ। এই জন্য এগুলো আমার মানুষের যেমন খায়, এগুলো আমার পশুরা খাওয়াইতে চাই। পশুরা আমি সেটা খাওয়াইতেছি, এখন খাওয়াই। এগুলো খাওয়ালে দুধ মিষ্টি হয়, দুধ কোয়ালিটি ভালো হয়। আর এগুলো তো বলছি ভুট্টে, এগুলো ভুট্টা। আর ঝিং এগুলো তো ঝিং আপনার মুখে বসে এবারে পেটে ক্ষুধা আনে, এই জন্য যেগুলো খাওয়ার কম খায় এগুলো এই ঝিংটা দেখতেছি, ঝিংটা খাবে আর কি। আমি আমার এই খামার থেকে বলতেছি, ডেয়ারি এগুলো থেকে পালাম। এই খামারটা মূলত ভাবে হয়েছে আপনার নোয়াখালী মাইজদি পৌরসভার গেটের থেকে। আমরা এখানে আমরা করতেছি। এই খামারের মালিক হয়েছে মোহাম্মদ আনোয়ার মিয়া, এক রকমের খামার, এক রকমের মালিক। এই আমাদের এই গাভীগুলোর খামার, এই পাশে হয়েছে গাভী খামার, ওই পাশে হয়েছে আপনার ষাঁড় বাচ্চা, ষাঁড় গরু কোরবানির জন্য, এগুলো দুধের জন্য। তারপর দিয়ে আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই 1 বছর 2 বছর হয়েছে আমরা শুরু করছি খামার বয়স, 3 বছর হয়েছে খামার বয়স। আস্তে আস্তে আপনার দোয়া উন্নত, যেমন দোয়া করে যেমন উন্নত করতে পারি, বা আমার খামার অনেক বড় করতে পারি, যেমন মানুষের হাতে ভালো দুধ ভালো কোয়ালিটির দুধ তুলে দিতে পারি। তারপরে মানুষের জন্য যেমন ভালো ভালো সারগুলো প্রদানের জন্য বড় করতে পারি, দিতে পারি। আমাদের যে বীজগুলো দেখাইছি ওগুলা মা, এগুলা এখান থেকে বাইরে হচ্ছে আমাদের বীজ সারগুলো। এটা বাচ্চা আমাদের এখানে দিচ্ছে 2টা, আমরা পটুরিয়ানে আনছি আপনার থেকে। এটা জাত হচ্ছে আপনার চিত্রা পাকিস্তানি। এটা দুধ আছে আপনার দোনো টাইমে আমরা পাইতেছি এখন 25 কেজি। 25 কেজি দুধ পাইতেছি দোনো টাইমে, সকালে বিকেলে মিলি। আশা করি ইনশাল্লাহ ওগুলো ভালো, জাত ভালো হয়েছি আমরা ভালো মতো। এটা হচ্ছে পাকিস্তানি চিত্রা, কালো চিত্রা। এটা হচ্ছে কালো গ্রেজিয়ান। এটা আমাদের দ্বিতীয় বিয়ান। এটা দুধ আছে 35 কেজি। 35 লিটার 3 টাইমে 35 লিটার দুধ আছে ইনশাআল্লাহ। আমাদের এটাও অনেক ভালো জাত ভালো পাইছি। এটা হচ্ছে কিশোরগঞ্জ থেকে। অস্ট্রেলিয়ার ফিজিয়ান। এটাও কিনে হয়েছে আপনার বাগাবাড়ির থেকে। এটা আছে দুধ আছে, এটাও 28-30 লিটার হয় 2 টাইমে। 2 টাইমে দুধ চাচ্ছি আমি।
এটাও একটা ভালো জাত আল্লাহর মতে, অনেক সুন্দর। আমাদের এখানে আমরা এক বাচ্চা সহ আনছি, এখানে একটা দিছে বাচ্চা। ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া, ফ্রিজিটা অস্ট্রেলিয়া, তো আল্লাহর মতো অনেক সালাম মাগু। এটা কিনে হয়েছে আপনার হলগুড়া থেকে। এটা থেকে পাইতেছি 20 লিটার দু টাইমে। প্রথম অর্গানিক সেকেন্ড বিয়ান হয়েছে। এগুলো খাবার দিয়ে আপনার পাতা বসি, চিকন বসি, মুসুরি বসি, মুগের বসি, ভুট্টা, কাঁচা ঘাস, শুকনা ঘাস, খোল, এগুলো খাবার হয়, ওটা খাবার এগুলো। এটা জাতটা হচ্ছে আপনার শাহিওয়াল। শাহিওয়াল এটা আমাদের এখানে সেকেন্ড বিয়ান। আমার নতুন আনছি, নতুন বাচ্চা অবস্থা আনছি। এটা দুধ আছে, আমি তো সকাল বিকেল 9 টাকা 20 কেজি পেয়েছি, 20 লিটার পেয়েছি। আমার কালো যাচ্ছি, এটা আমাদের এখানে আমরা নতুন ঢুকেছি ওই সময় 1 বিয়ান, এখন আমাদের এখানে 1 বিয়ান দিচ্ছে 3 বিয়ান। এটাও কালো যাচ্ছি, তবে একটু প্রোল আছে। ফ্রিজিয়ান যাচ্ছি, এটা ফ্রিজিয়ান যাচ্ছি মিক্স। এটাও খুব ভালো আলাদা আমাদের, এটা 18 কেজি দুধ পাইতেছি সেকেন্ড বিয়ান। যাচ্ছি এটাই হচ্ছে না, যাচ্ছি আমাদের তো সাদা কালো, এটা ডাইরেক্ট যাচ্ছি। এটা তোমার আমি পাইতেছি 15 থেকে 16 কেজি পাইতেছি এখন দাম। এটা আমাদের এখানে সেকেন্ড বিয়ান হবে। এই বাচ্চাগুলো দেখতেছেন আমাদের এই খামারের বাচ্চা, এগুলোর বাচ্চা, গাভীগুলোর বাচ্চা। এখানে ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, শাহিওয়াল আছে, তারপর হলিস্টাইন ফ্রিজিয়ান আছে। এখান থেকে আমরা দুধ খাওয়া বন্ধ হলে ওখানে ট্রান্সফার করি, ওখান থেকে আমরা মোড়া করি, তাজা করি, বা যেটা গাভী বাচ্চা হয় এটাতে গাভী করে এখান থেকে রাখি। এগুলো এই বাচ্চাগুলো এই বছরের বাচ্চা। চারটে হচ্ছে বর্তা বাচ্চা আমাদের নতুন, এই বছর এগুলো আমরা রেডি করতেছি, আগামী বছর বাচ্চা দিবে। এগুলো অলরেডি গাভ হয়েছে, কোনটা 2 মাস, কোনটা 3 মাস, কোনটা 5 মাস আলাদা মতে। এগুলো আমাদের নিজস্ব খামার থেকেই তৈরি, আমরা এগুলো গাভ হয়েছে দেখবি। এগুলো এই চারটে থাকি ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ আগামীতে 5-6 মাস পরে ইনশাল্লাহ দুধ খাবো এগুলো থেকে আলাদা মতে। এবছর আমাদের এখান থেকে আগামী বছর জন্য 2টা তৈরি হইতেছে। এটা হচ্ছে আপনার যাচ্ছি, আর ওটা হচ্ছে ফ্রিজিয়ান হলিস্টাইন ফ্রিজিয়ান, না এটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। এবছর আমাদের এখানে আছে বকনা বাচ্চা সহ, এখানে 7টা হয়েছে এবছরের জন্য। 2টা হয়েছে ষাঁড় বাচ্চা, 2টা ফার্স্ট হয়েছে বকনা বাচ্চা। এগুলো 2টা ইনশাল্লাহ আগামীদের জন্য আপনাদের জন্য রেডি করবো কোরবানি করার জন্য। এটা বয়স হয়েছে আপনার 5 মাস, এটা বয়স হয়েছে 6 মাস। আল্লাহর মধ্যে আপনারা তো আমরা 3 বছর মানুষের হাতে অনেক ভালো ভালো কোয়ালিটি জিনিস, সার কোরবানির জন্য পশু, দুধের জন্য ভালো কোয়ালিটি গরু, তারপর উন্নত দুধ আছে আমাদের এখানে। দুধ অনেক ভালো কোয়ালিটির দুধ আমরা চেষ্টা করি মানুষের হাতে যেমন ভালো কোয়ালিটির দুধ দিতে পারি, যেমন মানুষের খায় তৃপ্তি পায়, মজা পায়, সুস্বাদু পায়, মানুষ যেমন নাম করে, যেমন মানুষের অন্যান্য কোথায় যেমন ভেজাল হয়, আমাদের এখানে ভেজাল মুক্ত, ভেজাল ছাড়া আমরা মানুষের হাতে যেমন দিতে পারি, এটাই আমাদের কামনা। আল্লাহর মতে আমাদের এখানে এখন প্রায় 300 কেজি লিটার মতো দুধ পাইতেছি আমরা। আমাদের খাবারটা হচ্ছে আমাদের পাশে ক্ষেত আছে, ওখান থেকে ঘাস কাটি, ঘাস আমরা সকাল করে ওখান থেকে আনি, আমরা এখানে মিশিয়ে উচ্চার করে ছোটো ছোটো করে আমরা এখানে খাওয়াই। আননেসারিভাবে যেগুলো খাবার আছে অস্ট্রেলিয়া গরুর জন্য বসি, দেখা গেছে ভুট্টা, বিভিন্ন উপদের খানা আছে, এগুলো দিয়ে আমরা ইনশাআল্লাহ আল্লাহর মতে আল্লাহ দুধ দেয় আমাদেরকে, আমরা সংগ্রহ করি এগুলো থেকে। ইনশাআল্লাহ আমাদের দুধের অনেক সুনাম, আশা করি আল্লাহর মতে এখনও আমরা কোনো দুধ নাম বদনামে পাইনি। আশা আছে আল্লাহর মতে আপনার দেওয়া আমাদের দুধ। তবে ইনশাআল্লাহ যে একবার সংগ্রহ করে টিকে আবার আমাদের এখানে আসে দুধের জন্য, মানুষের সবাই সুনাম করে, নাম করে। এই
আশা করি আল্লাহর রহমতে আপনারা তো আল্লাহ পাকের রহমতে আরও যেমন আমরা খামার আরও অনেক বড় করতে পারি বা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেমন আমাদের দুধগুলো পৌঁছে দিতে পারি এটাই আমাদের কামনা। আপনারা সাথে দোয়া করবেন।